হ্যালো ভিউয়ার্স, প্রাণীজগৎ 2.0 এর আজকের বিষয় হচ্ছে ছাগল। যারা নতুন অবস্থায় ছাগল পালন করেন তাদের জন্য আজকের ভিডিও খুবই উপকারী। কারণ যারা ছাগল পালন করতে চান বা ছাগল কিনে ছাগল পালন করা শুরু করছেন তারা অনেকেই জানেন না ছাগলকে সঠিক কী খাবার দিতে হয় এবং ছাগলের খাদ্য তালিকা কী। ছাগলকে সঠিকভাবে সঠিক খাদ্য খাওয়ালে ছাগলটি সবসময় সতেজ থাকে এবং মোটা তাজা হয়ে যায়, যে কারণে ছাগলটি সহজে অসুস্থ হয় না এবং সহজেই তাড়াতাড়ি বড় হয়ে যায়। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন আছেন আমার চ্যানেলে প্রাণীজগৎ 2.0 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ছাগলের স্বাস্থ্য নির্ভর করে খাবারের উপর। ছাগলকে সঠিক এবং সুষম খাবার দেওয়ার ফলে ছাগলটি মোটা তাজা হয়ে যায় এবং তাদের আয়ু বেড়ে যায় এবং শরীর মোটা তাজা হয়ে যায় এবং দ্রুত বড় হতে থাকে। তাই যারা ছাগল পালন করেন তারা ছাগলকে সঠিক খাবারগুলো দিবেন। ছাগলকে যে খাবারগুলো বেশি দেওয়া উচিত এবং তাদের শরীরের জন্য যে খাবারগুলো দেওয়া হয় তাদের মাঝে শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ লবণ সঠিক পরিমাণে থাকতে হবে। তাহলেই ছাগলটি সুস্থ সবল এবং সতেজ থাকবে। প্রতিদিন যে খাবারগুলো দিবেন তার তালিকা হলো: সকালবেলা তাদেরকে পানি খেতে দিবেন, তাদেরকে প্রচুর পরিমাণ পানি দিবেন, কারণ ছাগল প্রচুর পরিমাণে পানি খেয়ে থাকে। পানি ছাগলের জন্য খুবই উপকারী। তাদেরকে যে সুষম খাদ্যগুলো দিবেন সেটি হলো গম, চাল, ভুট্টা, বাঙ্গা, এগুলো মিশ্রণ পাওয়া যায়। এই মিশ্রণগুলো আপনারা প্রতিদিন ওদের খাওয়াবেন 25 গ্রাম করে। এছাড়া যেগুলো আছে মাসকলাই, খেসারি, বাঙ্গা, গমের বসি, চালের গুঁড়া, তিলের খোল, সয়াবিনের খোল, শুটকি মাছের গুঁড়া, চিট্টা গুড়, সয়াবিন তেল, লবণ, ডাইক্যালসিয়াম ফসফেট, ভিটামিন, মিনারেল প্রিমিক্স, এগুলো মিক্সার পাওয়া যায়। আপনারা এই মিক্সারগুলো কিনে এনে ওদের পরিমাণ মতো খাওয়াবেন। এছাড়াও আপনারা বাসায় এই খাবারগুলো তৈরি করতে পারবেন। যদি আপনারা চান সেটি কমেন্টে বলে দেবেন, আমি সে বিষয়ে ভিডিও তৈরি করে দেখাবো। গম, চালে, ভুট্টা এই মিশ্রণগুলো 25 গ্রাম দিবেন এবং মাসকলাই, খেসারি 25 গ্রাম, গমের ভুসি, চালের গুঁড়া 25 গ্রাম, তিলের খোল 10 গ্রাম, সয়াবিন, শুটকি, চিটা গুড় এগুলো 4 গ্রাম করে দেবেন। ভিটামিন মিনারেল প্রিমিক্স 0.5 গ্রাম ওদের খাবার সাথে দিবেন। এছাড়া যে খাবারটি প্রতিদিন তাদের দিতে হবে সেটি হলো গাছের পাতা। বিভিন্ন গাছের পাতা এবং কাঁঠাল গাছের পাতা ছাগল বেশি খেয়ে থাকে। এই পাতাগুলো ছাগলের জন্য খুবই উপকারী, তাই তাদেরকে বেশি বেশি গাছের পাতা খাওয়াবেন। এছাড়া ছাগলের শরীরের জন্য সবথেকে বেশি যে খাদ্যটি উপকারী সেটি হলো সবুজ ঘাস বা দুবলা ঘাস। তাদেরকে দুবলা ঘাস বেশি করে দিবেন। বিকালবেলা ওদেরকে ঘাস কেটে এনে দিবেন বা তাদেরকে সেই গাছে নিয়ে ছেড়ে দিবেন। তারা তাদের পেট ভরে খেয়ে নেবে। ছাগল যদি ঠিকমতো খাবার না খায় তখন ছাগলটি অসুস্থ হয়ে যায়। তাই তাদেরকে সবসময় সুষম এবং সবুজ ঘাস খাওয়ানো উচিত। যারা নতুন অবস্থায় ছাগল পালন করেন তারা এভাবে ছাগলকে খাওয়াবেন। এই খাদ্য তালিকা অনুযায়ী তাদেরকে খাবার দেবেন। ভিডিওটি থেকে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রাণীজগৎ 2.0 এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রাণীদের নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।